গেস করো এই বেডশিটটাকে ফাটানোর জন্য কতগুলো মানুষের প্রয়োজন হবে। শুরু করছি একজনকে দিয়ে, এবার 2 জন, এখন 3 জন ট্রাই করব। ব্রো এটা তো অনেকটা শক্ত হয়ে গেছে। 4 জন ট্রাই করব। এটা একটা ক্রেজি চ্যালেঞ্জ হতে চলেছে। এবার 5 জন। ব্রো এটা কিন্তু অনেকটা নরম। এবার 6 জন ট্রাই করব। এবার 7 জন উঠে ট্রাই করব। 8 জন উঠে ট্রাই করব। এবার এই বেডশিটের উপর মোটুকে উঠিয়ে ট্রাই করব। যদি এই বেডশিট ফিটে যায় তাহলে সবাইকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিতে হবে। 3, 2, 1, go!